দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন কি বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখুন বাবু আর আপনাদের দাদাভাই দেখুন ভিজছে। বাবুই বলল যে আমার ভিজতে খুব ইচ্ছে করছে, তো একা কেন ভিজবে, সেই জন্য ওর বাবাও এখন ভিজছে। আর চারিপাশটা একবারে মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে এসেছে, মানে সন্ধ্যার আগের মুহূর্তটা, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন কি বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আজ বৃহস্পতিবার দুপুরবেলা কি অবস্থা দেখুন, ভিডিওটা একটু পরে আপনারা দেখতে পাবেন। এই যে বাবু কি করছে দেখুন, বাবু দেখতে পেয়েছেন? বাবু বৃষ্টি এলো, ঝমঝম করছে। আমার এখনো স্নান হয়নি, স্নানও হয়নি, এখনো পুজোও হয়নি, কিছুই হয়নি, এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, একবারে অন্ধকার হয়ে গেছে। আর বৃষ্টিও হচ্ছে প্রচুর পরিমাণে। এই দেখুন মেঘটা কেমন কালো হয়ে আছে। তো বন্ধুরা দেখুন, এই দেখুন চারিপাশ একবারে অন্ধকার, দেখতে পেয়েছেন বৃষ্টি পড়ছে কেমন। এই দেখুন চারিপাশে বৃষ্টি এলো, ঝমঝম করছে। আর ভিজো না, এবারে উঠে পড়ো। এই দেখুন আবার বৃষ্টি এলো জোরে। এই দেখুন আমাদের এখানে সামনের পুকুরটা প্রায় ভর্তি হয়েই এসেছে, আর একদিন বৃষ্টি হলে হয়তো ভর্তি হয়ে যাবে, মানে এইভাবে যদি বৃষ্টি হতে থাকে প্রচুর পরিমাণে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ওদের ভিডিও করছিলাম, তো আমার মুখটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বন্ধুরা আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু বৃষ্টিতে ভিজছি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখুন ওরা এবারে স্নান করবে, স্নান করে পুজো করবে। সকালবেলা তো বেশ ভালোই রোদ উঠেছিল, কিন্তু এখন এই পরিস্থিতি, নাহলে হচ্ছে খিচুড়ি করলে ভালো হতো। খিচুড়ি করেছে নাকি আজকে? আজকে খিচুড়ি হয়েছে, কারণ সকালের দিকেও বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রৌদ্র উঠেছে, তারপরে এখন আবার বৃষ্টি। খিচুড়ি করেছো? হ্যাঁ, তখন কম কম বৃষ্টি হচ্ছিল, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একবারে অন্ধকার। তাহলে কাবেরি জেনেই গিয়েছিল যে বৃষ্টি হবে, মানে আমি একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, তখন রোদ অবস্থায় উঠেছি। সব দিনই দেরি করে উঠি। তো ঠিক আছে, তো বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখুন কেমন মেঘ ডাকছে। তো আজ বৃষ্টি মুখরিত দিনে, মানে বৃহস্পতিবার দুপুর 1টার সময় একটুখানি ছোট্ট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা। টাটা করো সবাই।